গাজর খাও তাহলে অন্ধকারে দেখতে পাবে, এরকম অনেক সেমি মিথ আমরা শুনে থাকি। কিন্তু আসলে কি তাই? গাজর খেলে কি অন্ধকারে দেখতে পাওয়া যায়? বা হচ্ছে গাজরকে আমাদের এমন কোনো সুপার পাওয়ার দেয় যেটা আমাদের অন্ধকারে দেখতে সাহায্য করে? না, গাজরে আছে বিটা ক্যারোটিন, যেটা পরবর্তীতে ভাইটামিন এ তে কনভার্ট হয়, আর আমরা ভাইটামিন এটা পেয়ে থাকি। আর আমরা অনেকেই কিন্তু শুনেছি যে ভাইটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। তো যেহেতু আমরা গাজর খাচ্ছি, আমরা ভাইটামিন এ পেয়ে যাচ্ছি, আর আমাদের রাতকানা রোগটা হচ্ছে না। বিষয়টা হচ্ছে এরকম। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি ঐন্দ্রিলা। তো আমি চিন্তা করলাম আমি একটা সিরিজ বানাই ভাইটামিনের উপরে, যেখানে আমি ভাইটামিন এ মানে সব কয়টা ভাইটামিন দিয়ে ভিডিও বানাবো। আর আপনাদের হয়তো কোনো ইনফরমেশন দ্বারা কোনো উপকার হবে। তো এই তো এত কথা না বলে চলেন ভিডিওতে যাই। তো আজকে আমি কথা বলবো ভাইটামিন এ এবং লাং ক্যান্সার নিয়ে। তো একটা অবজারভেশনে দেখা গেছে যে যারা নন স্মোকার বা যারা কারেন্ট স্মোকার বা ফর্মার স্মোকার আছেন, তারা যদি ক্যারোটিনয়েড যুক্ত ফল বা সবজি খায়, তাহলে কিন্তু তাদের যে লাং ক্যান্সারের যে রিস্কটা সেটা কমে যায়, রিস্কটা অনেকে কমায় দেয়। কিন্তু 3টা এক্সামিনেশনে, ক্লিনিক্যাল এক্সামিনেশনে দেখা গেছে যে মানে তারা কি করেছিল, তারা লাং ক্যান্সারের পেশেন্টের উপরে এই মানে বিটা ক্যারোটিন সাপ্লিমেন্ট অ্যান্ড ভাইটামিন এর সাপ্লিমেন্ট দিয়েছিল। তো তারা দেখলো যে আসলে না, কোনো রিস্ক যে কমায় এরকম কিছু ঘটতেছে না। তো ওই 3টা এক্সামিনেশনের 2টার ভিতরে দেখা গেল যে আসলে যাদের এই লাং ক্যান্সারের পেশেন্টদের এই ভাইটামিনের সাপ্লিমেন্টের কারণে, বিটা ক্যারোটিনের সাপ্লিমেন্টের কারণে তাদের মানে অবস্থা আরো খারাপের দিকে গেছে। এটা মানে কমানোর বদলে এটা আসলে আরো হার্মফুল হয়ে গেছে। তো তারপরে তারা রিকমেন্ড করলো যারা স্মোকার আছেন তারা যেন আসলে ভাইটামিন এ বা বিটা ক্যারোটিনের কোনো সাপ্লিমেন্ট আসলে গ্রহণ না করে। আর আরেকটা অর্গানাইজেশন এটা সাজেস্ট করেছে যে আসলে ভাইটামিন এ বা বিটা ক্যারোটিনের সাপ্লিমেন্ট কোনো ধরনের কোনো ক্যান্সার পেশেন্টকেই দেওয়া উচিত না। তো যাই হোক, আমি এই কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম কারণ আমাদের আশেপাশে, আমাদের ফ্যামিলিতে অনেকে আছে যারা স্মোক করে। তো তারা যদি এই ভাইটামিন এ বা বিটা ক্যারোটিনের সাপ্লিমেন্টটা গ্রহণ করে তাহলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। অনেক সময় হয় যে কোনো অসুখের কারণে, অন্য কোনো অসুখের কারণে ডক্টরের কাছে গেলে উনি যদি বুঝতে পারেন যে ভাইটামিন এর অভাব রয়েছে, তাহলে উনি বলে ভাইটামিন এ যুক্ত খাবার খেতে। তো তখন আমরা অনেকেই যেটা করে থাকি সেটা হলো, এত ঝামেলার কি দরকার, এত সোর্স কোথায় পাবো আমি ভাইটামিন এর, তার চাইতে হচ্ছে আমি একটা ভাইটামিন এর সাপ্লিমেন্ট খেয়ে নেই, একটা সাপ্লিমেন্ট কিনে নেই, তাহলেই তো হয়ে যাচ্ছে। তো প্লিজ আপনারা তো জানলেন তাই না, আপনারা প্লিজ আপনাদের পরিচিত বা এরকম আপনারা জানছেন যে তার লাং ক্যান্সার আছে বা সে স্মোকার আর ভাইটামিন এ বা বিটা ক্যারোটিনের সাপ্লিমেন্ট সে নিচ্ছে, তাহলে প্লিজ তাদের মানা করবেন। এটা কিন্তু তাদের জন্য অনেক বেশি হার্মফুল, তাদের লাং ক্যান্সারের রিস্কটা আরো বাড়িয়ে দেয়। তো আমার কথা বিশ্বাস নাই হতে পারে, আমি এমন কেউ না যে আমার কথা বিশ্বাস হবে। তো আমি কমেন্টে এই রিসার্চের, হার্ভার্ড ইউনিভার্সিটির রিসার্চটা, তো আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আশা করি আমার এই ভিডিও থেকে আপনাদের সামান্য কোনো ইনফরমেশনও অনেক কাজে লাগবে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আমি অন্য একটা কিছু নিয়ে, মানে ভাইটামিন এর একটা কিছু নিয়ে কথা বলবো। আর দ্যাটস অল ফর টুডে, থ্যাঙ্কস ফর ওয়াচিং। ওকে, টাটা, বাই বাই।